আসসালামু আলাইকুম বন্ধুরা, বিডি কৃষি চ্যানেলে আপনারা সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি আনোয়ার ভাইয়ের খামারে। আনোয়ার ভাইয়ের এখানে বলতে গেলে 500+ ছাগল, দুম্বা এবং গাড়ল রয়েছে। তিনি একজন সফল উদ্যোক্তা বা খামারি। তো বন্ধুরা, চলুন আমরা দেরি না করে এই আনোয়ার গড ফার্মের স্বত্বাধিকারী আনোয়ার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিনি তার এখানে কেমন ধরনের ছাগল রেখেছেন, পাশাপাশি গাড়ল বা দুম্বা রয়েছে, সেই ব্যাপারগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো আনোয়ার ভাই, আপনাদের এখানে তো বলতে গেলে 500+ ছাগল, গাড়ল বা দুম্বা রয়েছে। জি, এখন 500-র উপরে হবে। সেদিন প্রতিষেধক দিচ্ছে তো গত মাসের 9 তারিখে 509টা ছাগল, দুম্বা, গাড়ল দিয়ে আছে ইনশাল্লাহ। তো এখানে 12 থেকে 13 প্রজাতির ছাগল আছে। রাজস্থানী তোতাপুরি, হরিয়ানা, সিরোহি, বিটল, যৌবনাপাড়ি, হানসা, বারোবাড়ি, আফ্রিকান বয়ার, পাঞ্জাব, বিভিন্ন আর কি। আচ্ছা, তো আপনি তো একজন সফল খামারি বা উদ্যোক্তা বলতে গেলে। তো আপনার এখানে যে এই এত ছাগল বা গাড়ল রয়েছে, এগুলো দেখাশোনার জন্য কতজন লোক রয়েছে? এখানে বর্তমান 16 জন শ্রমিক খামারে কন্টিনিউ এরা শ্রম দেয়। আর পাশাপাশি 5-7 জন শ্রমিক আছে, এরা পুকুর, চাষাবাদ, ধান চাষ করছি, মিষ্টি কুমড়া চাষ, শশা চাষ, বিভিন্ন চাষাবাদ। বলতে গেলে আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো একটা প্রজেক্ট গড়ে উঠেছে আপনার। জি, ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমতে অনেক সুন্দর একটা প্রজেক্ট আমি গড়ে তুলছি। আনোয়ার ভাই, তো আপনার এখানে ছাগল, গাড়ল অনেক, মানে বলতে গেলে আমি যা দেখছি চারিদিকে শুধু ছাগল, গাড়ল আর দুম্বাই। তো এত আসলে দর্শকদের দেখানো সম্ভব না, আমরা পর্যায়ক্রমে দর্শকদেরকে দেখাবো। আজকে দর্শকদের জন্য দেখাবো শুধুমাত্র পাটি ছাগলগুলো। জি, এখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, সিরোহি, যৌবনাপাড়ি, বারোবাড়ি, এই কসবিট দিয়ে মানে যে অল্প কিছু সংখ্যক জিনিস দেখাবো স্যাম্পল হিসাবে, মানে সময় শেষ এবং অনেক ছাগল তো ওই সব একদিন পাট হিসেবে দেখাতে গেলে অনেক সময় একটু হলো। আচ্ছা, তো চলুন আজকে আমরা দর্শকদের জন্য পাটি ছাগলটা ইনশাল্লাহ। আনোয়ার ভাই, শুরুতে এখানে যে পাটি ছাগলটা দেখছি, এটার জাতমানটা বয়সটা কেমন? এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা 3 মাস পড়ছে। তবে 3.5-4 মাস না হওয়া পর্যন্ত আমি কোনো প্রেগনেন্টের গ্যারান্টি দিই না। যেটা যতদিন প্রেগনেন্ট হয় সেটা আমি তথ্য দিই, এবং 2 মাস 2.5 মাস এরকম প্রেগনেন্ট ছাগল অনেক দেখাবো, যেগুলা জেনুইনলি বিট করা আছে, কিন্তু আল্লাহ পাক রহম করলে টিকে যাবে। এর মধ্যে 19-20 হলে নিজেদেরও দেখতে হবে, আমাদেরও দেখতে হবে। সুন্দর পাটি ছাগল দেখছেন, এগুলো কেমন দামে বিক্রি হবে? তাও এই ছাগলগুলা বিক্রি হবে 65-70, তবে আমি অফার প্রাইস হিসাবে মোটামুটি 55,000 টাকা হলে দিতে প্রস্তুত। এটা বন্ধুরা, সুন্দর একটা পাটি ছাগল দেখছেন। এটা আনোয়ার ভাই, এটা জাত কি? এটা রাজস্থানী বেলচা তোতাপুরি মা ছাগল। মা ছাগল না? জি। এটা বয়সটা কেমন হবে? এটা অল্প বয়স, এটা একবার বাচ্চা দিচ্ছে, আবার বিট হয়েছে। এটা মোটামুটি 2 মাস পড়ছে বিট, কিন্তু 3.5 মাস না হওয়া পর্যন্ত কোনো গ্যারান্টির অপশন নাই। তো আশা করা যায় তো আসতে পারে, তাই তো? হ্যাঁ, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। এগুলো কেমন দামে বিক্রি হবে তাও ভাই? এগুলো আলোচনার মাধ্যমে আমরা করে থাকি। এগুলা অনেক বড় ছাগল তো, অনেক সুন্দর। আর এই জাতীয় দেখেন আরো বেলচা তোতা ছাগি আছে, এগুলা ছাগি আমরা 60,000 টাকা হলে সেল করি একটা। আচ্ছা, এগুলো 60,000 টাকা করে? জি, 60,000 টাকা। আবার এমনও ছাগল আছে একটা, দেখেন 45,000 টাকা হলেও সেল করি। এই যে এগুলো 45,000 হলে বেলচা তোতা। জি, আবার এটা আমি 40,000 টাকা হলে সেল করব। এটা বিট আছে, এখন আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। এটা 3বার কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, 3বার দিছে, 4বার বিট হলে পাওয়া যাবে। জি, 40,000 হলে আমি দেব। নিচের পাটিটা কম একটু, কিন্তু এগুলা আমি একটা বাচ্চা সেল করা হয় এই জাতীয় 45-50 করে, কিন্তু এটা মোটামুটি 45,000 টাকা হলে দেওয়া যাবে। বয়স কেমন হবে এগুলো? এটা বাচ্চা দিছে একবার, আবার দ্বিতীয় 6 দাঁত, 4 দাঁত ছিল, 6 দাঁত। এটার বয়স কেমন হবে? এটা আপনার ফার্স্ট যে 4 দাঁতে বিট হয়েছে, 4 দাঁত। আচ্ছা, জি। এটা কেমন দামে বিক্রি হবে তাও? এগুলো বাচ্চা সেল হয় 40-45,000, তবে এই ছাগি আমি 45,000 হলে সেল দেবো। এটা 45,000 হলে অফার প্রাইস, এটা অফার প্রাইস। অরিজিনাল বেলচা তোতাপুরি ছাগি, এগুলো 60-65,000 সেল হয়, এটা 55,000 হলে সেল করবো আমি। আচ্ছা, এটা দ্বিতীয়বার বিট হয়েছে। বড় ছাগল আমি 2বার বাচ্চা নিচ্ছি জন্য আমার লাভে আছে। এই ছাগলটা আমি 55,000 টাকা হলে সেল করবো। প্রেগনেন্ট আছে 2 মাস, তবে কোনো গ্যারান্টির অপশন নাই। আচ্ছা, 55,000? জি জি জি।
এই যে এর একটা বাচ্চা ছিল সেল করছে, এটা 3 মাসে পড়ছে, তবে আশা করা যায় টিকে যাবে। এটা আমি মাত্র 45,000 টাকা হলে সেল করব। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড় ছাগি। এই জাতীয় ছাগি 60,000 টাকা করে সেল করি। আবার এই জাতীয় একটু ছোট যেগুলা, যেমন ধরেন এই যে একটু ছোট হবে, এগুলা 50,000 টাকা সেল করি। এই যে আবার এই যে বেলচা তোতাই দেখেন, এগুলা 45,000 টাকা হলে সেল করি। বাংলাদেশে কোথাও দিতে পারবে না 45,000 টাকা আমরা ডিসকাউন্ট হিসেবে দিচ্ছি। দেখেন উপরের ব্যান্ডও আছে, নিচের ব্যান্ডও আছে, দেখেন সুন্দর আছে। কিন্তু এটা ফিক্সড, কেউ নিতে চাইলে এটা আমি 45,000 হলে সেল করবো। 45,000 পাওয়া যাবে। এই জাতীয় এই কালারের এই ব্যান্ডের বাচ্চা সেল হয় 40-45,000, বাংলাদেশে সবাই জানে। এই যে এটা বাগাতোতা বলে, বাগাতোতা। এই যে এগুলা দিল্লির কালেকশন, এগুলার দাঁত মনে করেন একটা হালকা 19-20 আছে, সেই কারণে এটা 40,000 হলে সেল করব। এটা নেপালি তোতা বলে, নেপালি তোতা বলে। এটা একবারও বাচ্চা দেয়নি, প্রথমবারের মতো বিট হয়েছে, কিন্তু অনেক বড় সরো, অনেক বড়, আরো বড় হবে, কিন্তু প্রথমবারের মতো বিট হয়েছে, কিন্তু কোনো গ্যারান্টি দিব না। সেই গ্যারান্টি দিব না হিসেবে অনেক বড় ছাগল, এটা আমি 65,000 টাকা হলে সেল করবো। এটা 65,000 মাত্র। তোতাপুরি দ্বিতীয়বার বিট হয়েছে, আশা করে যায় টিকে যাবে। এই ছাগিটা আমি মাত্র 45,000 টাকা হলে সেল করবো। আচ্ছা, এটা শিরোহী জাতের ছাগল, এগুলা 55-60,000 করে সেল হয় অহরহ। এটা আমি 40,000 হলে দিয়ে দেবো। গুজুরি ছাগল, এই ছাগলটা একটা বানে দুধ আসে, এক বানে আসে না। 4.5 মাস প্রেগনেন্ট, এটা 20-25 দিনে বাচ্চা আসবে। এটা 70 থেকে 80,000 সেল হবে, কিন্তু ওই যে এক বানের একটু সমস্যার কারণে এটা অফার প্রাইস 55,000 টাকা হলে দেবো। 20-25 দিনে বাচ্চা আসবে। এই জিবলা তো একটা বাচ্চা, জি বেলচা আছে, নিচের পাটি বাড়ানো, উপরে ব্যান আছে। বেলচা তোতাই যখন জিবলা বের হয় তখন তাকে জিবলা তোতা বলা হয়। হ্যাঁ, এই এটা কেমন দামে পাওয়া যাবে? এগুলো একটা বাচ্চা সেল হয় 40-45,000, 50,000, তবে এটা আমি 45,000 টাকা হলে সেল করতে প্রস্তুত ইনশাল্লাহ। এই যে এটা ফিক্সড আমি 45-40,000 টাকা হলে দেবো অফার প্রাইস। বাংলাদেশের কোনো ব্যক্তি এরকম বেলচা তো এই ব্যান্ডের ছাগলে 40,000 দিতে পারবে। জি, আমি দেব ইনশাল্লাহ। এগুলো বেশিরভাগই এই ডারা সমান হয়, কিন্তু এই দেখেন ডারা পিট ডাউন, পিঠটা একদম ডাউন। হ্যাঁ, জি, এগুলো ইউটিউবে দেখে থাকবেন আপনি। খাসি ছাগল দেখায় 200, 300, 400 কিলো লাইভ ওয়েট একটা খাসি ছাগল, পাঞ্জাবি পরা পাকিস্তানি ব্যক্তিরা দেখায়, এই উর্দু ভাষায় কথা বলে, পাকিস্তানি নাগরা বিটল, খাসি লড়তে পারে না স্বাস্থ্য, ওই জাতীয় ছাগল এগুলো। এটা মা ছাগল। এটা কেমন দাম পাওয়া যাবে? এটা এই অল্প দিন হচ্ছে দ্বিতীয়বার বিট হয়েছে। এগুলা 80-90,000 টাকা সেল হয়, তবে এটা আমি 70,000 টাকা হলে সেল করে দেবো ইনশাল্লাহ। এই তোতাপুরি দ্বিতীয় প্রেগনেন্ট, এগুলো আমি 55-60,000 সেল করি, 45,000 টাকা অফার প্রাইস। কেউ যদি নিতে চান, সীমিত সময়ের জন্য। দুইবার বাচ্চা নিয়েছি, তৃতীয়বার প্রেগনেন্ট। এটা কতদিন হবে প্রেগনেন্ট? হ্যাঁ, এটা 2 মাস পার হয়েছে, তবে যে 3.5-4 মাস না হওয়া পর্যন্ত আমি কোনো গ্যারান্টি দেবো না ভাইয়া। এটা 2 মাস পার হয়েছে। এই ছাগলটা কেউ নিতে চাইলে মাত্র 55,000 টাকা হলে দেবো, বাংলাদেশে কেউ দিতে পারবে না। এটা অফার প্রাইস। শিরোহির সাথে কস্ততা, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। এগুলো 70-80,000 সেল হয়, এটা আমি মাত্র 55,000 টাকা হলে দেবো। প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বড়, কবলে 4 দাঁতে 6 দাঁত হচ্ছে, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি পাঞ্জাব, এগুলো একটা ছাগল 70-80,000, 90,000 টাকা সেল হয়। এটা কেউ যদি নিতে চাই আমি 60,000 টাকা হলে এটা দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা গুজুরি দ্বিতীয়বারের মতো বিট হয়েছে। এগুলো 80-90,000 টাকা করে নিচে কেউ দিতে পারবে না। তবে গলার নিচে দুল থাকার কারণে এটা গুজুরি। দুল, মুখ সাদা, এবং এই যে প্রিন্ট কালার, অনেকগুলো বৈশিষ্ট্য সমন্বয়ে গুজুরি। এটা গুজরাট প্রদেশে জন্মায়দের। এই ছাগিটা কেমন দামে? এটা মাত্র 60,000 টাকা হলে আমি সেল দেবো ইনশাল্লাহ। এটা বেলচা তোতাপুরি। আচ্ছা, এই বেলচা তোতাপুরি ছাগি। হ্যাঁ, এগুলা ছাগি একটা সেল হয় 55-60,000, 70,000। এটা দ্বিতীয় বিট হয়েছে। আল্লাহর পর ভরসা করে নিতে, আমি কোনো গ্যারান্টি দেবো না। সুস্থ আছে এটা গ্যারান্টি, আর পাঠা দেওয়া আছে এটা গ্যারান্টি। মাত্র 35,000 টাকা হলে এটা সেল দেবো ইনশাল্লাহ। আনোয়ার ভাই, এর পাশে অনেক ছাগল দেখা যাচ্ছে, অনেক ছাগল। আমার বললাম না 500 পিলা ছাগল দুম্বা দিয়ে, কিন্তু সময় খুবই কম, কারণ সারাদিন ব্যস্ত থাকি। এখানে আছে হরিয়ানা, যমুনাপাড়ি, পাকিস্তানি পাঞ্জাব, ওই বিটল আছে, কিছু কসবিট আছে। মানে এক কথা 4 দিক মিলে আমার 500 পিলা ছাগল, এর মধ্যে 300-400 ছাগল বের করছে। ছাগল চারিদিকে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সাজানো আছে। বাংলাদেশের কেউ দেখাতে পারবে না একসাথে 0.5% ছাগল, 3 ভাগের 1 ভাগ দেখাতে পারবে না বাংলাদেশে কেউ। খালি পারবে হাটে বাজাতে রাম ছাগল কিনে নিয়ে এসে ইউটিউবে বলবে প্রান্তিক খামারি। আচ্ছা, এখানে আমরা কিছু ছাগল দর্শকদের দেখাই। জি, পাঞ্জাব ছাগল দেখাই। পাকিস্তানি পাঞ্জাব। হ্যাঁ, পাকিস্তানি মানুষ যেমন উসালম্বা দর্শনদারি হয়, ওই ছাগলগুলো ওইরকম অনেক বড় হয়, কান বড় হয়। এগুলো একটা ছাগল 80-90,000 টাকা সেল হয় এগুলা, কিন্তু আমি
অফার প্রাইস হিসাবে এই ছাগলটা আমি 60,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। কারণ একবার বাচ্চা পাইছি। এটা বয়সটা কেমন হবে? এটা হয়তো একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার বিট হয়েছে, বাইরে বাচ্চা দিচ্ছে, আমাদের এখানে বাচ্চা দেয় এখনো 3 মাস হয় নাই না? না না না, 2 মাস প্লাস হয়েছে, কোনো গ্যারান্টি নাই। প্রেগনেন্ট আছে এটা গ্যারান্টি, বিট করাইছি, ভিডিও ফুটেজ আছে, কিন্তু আল্লাহ পাকের উপর ভরসা করে নিতে হবে ভাইয়া। এই যে হরিয়ানা, জি, আনকমন, বড় আনকমন সুন্দর মাশাআল্লাহ। শিংটা দেখেন আসলে আনকমন, আল্লাহ পাকের কুদরত, কত সুন্দর পেঁচানো শিংটা। আনকমন ছাগল। এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বিট হয়েছে। এই ছাগলগুলো 80-90 হাজারকে সেল করি। এগুলা বাংলাদেশে কেউ 80 নিচে দিতে না, তবে আমি অফার প্রাইস হিসেবে 65,000 টাকা হলে দিব। শঙ্কর সিং 100% হরিয়ানা শঙ্কর সিং। আর এই যে এটা ক্রস বিট হরিয়ানা, এটা শিংটা কম পেঁচানো, হ্যাঁ কম পেঁচানো, কিন্তু বডি কিন্তু আছে। এটা মাত্র 25,000 টাকা হলে দিব। এটাও প্রেগন্যান্ট হয়েছে, হ্যাঁ এটাও প্রেগন্যান্ট। এটা 25,000 পাওয়া যাবে মাত্র 25,000, মাত্র এটা 25,000 হলে দিব এটা। এই যে এই ছাগলগুলা সেল হয় একটা 50-55,000 টাকা, মাত্র 40,000 টাকা হলে দেবো। 100% হরিয়ানা, জি 100% কানের লেন্থ, এই যে কালার, এই যে শিং, হ্যাঁ এই দেখেন। আচ্ছা, আবার এগুলা একটা হরিয়ানা ছাগল আমি 40,000 টাকা হলে সেল করি, 40,000 মাত্র। এই যে এগুলো কেউ দিতে পারবে না, আমি এটা 45,000 হলে সেল করবো। এটা 55,000, 60,000, 70,000 টাকা দাম। আচ্ছা, হ্যাঁ পাকিস্তানি পাঞ্জাব, এগুলা মোটামুটি অনেক বড় হবে আরো। হ্যাঁ বয়স কেমন? অল্প বয়স। এই যে একবার বাচ্চা দিছে, এই যে কেমন দামে পাওয়া যাবে এগুলো? এটা কবলে 2 দাঁত। এগুলো একটা ছাগল 55-60 হাজার সেল হয়, আমি এটা 45,000 হলে সেল করবো। এটা রক্তের মতো কালার, কসবিট ছাগল। এগুলো একটা 35-40 হাজার সেল হয়, তবে আমি 26,000 টাকা হলে দেবো। জি, মাত্র 20,000 টাকা হলে আমি দেবো মাত্র। এগুলো 25,000 নিচে কেউ দিতে পারবে না। শিরোহির কস, এই দেখেন যৌবনা পাড়ি ছাগল, এই যে যৌবনা পাড়ি এবং বিটলের কস, এই দেখেন এগুলো 30-এর নিচে কেউ দিতে পারবে না। জি, মাত্র 25,000 টাকা হলে এটা আমি দেবো। বিটল এবং তোতার ক্রস কনফার্ম প্রেগন্যান্ট। এটা আমি 35,000 টাকা হলে দেবো। আচ্ছা, 35,000 পাওয়া যাবে। এটার দুধ হতো ভাই, এটা 1.5-2 লিটার পর্যন্ত দুধ হতো। আচ্ছা, দুধও ভালো হয়। জি, এবং ছাগলও অনেক বড়। 25,000 টাকা হলে আমি দেবো। 25,000 মাত্র। বিটলের ক্রস 25,000 পাওয়া যাবে। জি জি জি, আমি কয়েকদিন আগে বিট করাইছি। এটা বাচ্চা কিন্তু ভাই হরিয়ানার ক্রস, হ্যাঁ অনেক বড়, অনেক সুন্দর। এটা কেমন দামে পাওয়া যাবে তাও? এগুলা 25-26 এর নিচে কেউ দিবে না, আমি এটা মাত্র 20,000 হলে দেবো। এই যে এটা, জি 20 এরও 20 করে দিলাম। আচ্ছা, এটা 20,000 পাওয়া যাবে বন্ধুরা। জি, এই যে এটা শিরোহী ছাগলে দেখেন, শিরোহী কিন্তু 100% না, 5% 10% কম আছে। সুন্দর ফার্স্ট বিট হয়েছে। আচ্ছা, এটাও 20 হলেও দেবো। এগুলা 25-26 এর নিচে কেউ দিবে না। হরিয়ানা ক্রস, হ্যাঁ হরিয়ানার ক্রস, সুন্দর ছাগল, 100 হরিয়ান পাঠালে কেমন দামে দিবেন? এটা মাত্র 18,000 টাকা হলে দেবো। জি, এই যে এই বাচ্চাটা মাত্র 14,000 টাকা হলে দেবো। শিরোহীর বাচ্চা। এটার বয়স কেমন? ক্রস, এটা বয়স 5-6 মাস বয়স হয়েছে। এই বাতাসি জাত বলে, এই দেখেন অস্ট্রেলিয়ান বাতাসি অস্ট্রেলিয়ান, এই দেখেন কান এমনি ছোট, আরো হরিণের মতো দেখতে, হরিণের মতোই। এগুলা 55-60 হাজার কে সেল হয়, তবে আমি 40,000 টাকা অফার প্রাইস দিয়ে দেবো। বয়স কেমন হবে এটা? এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগন্যান্ট হয়েছে। এই যে এটাও 40 হলে দেবো, এটাও দ্বিতীয়বার বিট হয়েছে, এই দেখেন। আচ্ছা, দেখছেন হরিণের মতো দেখতে, আসলে অনেকটা 40,000 পাবেন এটা। জি জি, অনেক সুন্দর ছাগল। মাশাআল্লাহ। আনোয়ার ভাই, আপনার অনেক ছাগল, এর ভিতরে আমরা আসলে দেখাতে পারলাম না সম্পূর্ণ, কিছু দেখালেন দর্শকদের। তো দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে, কি ব্যাপারে লক্ষ্য রাখবে ছাগল পালনের, বা কি বিষয়গুলো দেখবে, এই ব্যাপারে যদি বলতেন। প্রথম পরামর্শ, এই যে সামনে শীতকাল আসতেছে, এই শীতকালটা মোটামুটি খুব সচেতন হবেন আপনারা। যখন রোদ বের হবে তখন ছাগল বের হবে, রোদ বের হবে না ছাগল বের হবে না। রোদ বের হলে রোদে ছাগল রাখলে ভালো হবে। যখন এক্সেস তাপ হবে তখন একটু সেমাই দিবে, আর যখন কুয়াশা হবে, নিম্নচাপের ভাব হবে, তখন ছাগল বের করার প্রয়োজন নাই, তখন ঘরের ভিতরেই থাকবে। অতিরিক্ত ঠান্ডা লাগলে 200 ওয়াট বাল্ব জ্বালানো যাবে ছাগল থেকে 2.5-3 ফিট উচ্চতায়। বাল্বের উপর ঢাকনা থাকবে, তাহলে ঘরটা হিট হবে। এবং ঘরের চারপাশে আবদ্ধ করে তিরফলের উপর দিয়ে পলিথিন দিলে একদম বাতাস মুক্ত হবে, সুন্দর একটা পরিবেশ হবে, তাহলে ছাগল অসুস্থ হবে না। আর ইনশাল্লাহ আমরা তো গত মাসেই বাংলাদেশ সরকার কঠিন দিয়ে আর কি কঠিনভাবে জোর দিয়ে প্রতিষেধক করছে। বাংলার 64 জেলা 68,000 গ্রাম বাংলা সব ভেটেরিনারি সার্জনকে নেমে দিয়েছিল, এবং সব জায়গায় প্রতিষেধক হয়ে গেছে। এতে আমরা খুব ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ সরকারকে। আমি আরও দৃষ্টি আকর্ষণ করি যেন আমরা ভবিষ্যতে নিয়মিত পিপিআর প্রতিষেধক এবং খুরা রোগের এফএমডি প্রতিষেধকটা যদি আমরা পেয়ে যাই, সেই ক্ষেত্রে আমরা ছাগল ক্ষেত্রটা অনেক দূর নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা,
তো এই ব্যাপারগুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ এখান থেকে হ্যাঁ জি, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আর দর্শকদের জন্য, নতুন উদ্যোক্তাদের জন্য বলি, আপনারা যেখানে সেখানে ভিডিও দেখে প্রতারিত শিকার হবেন না, আবেগ দিয়েন না, বিশ্বাস করেন না। বিশ্বাসের প্রয়োজন নাই, অর্থের কাছে বিশ্বাস সবাই রাখতে পারে না। সরেজমিন যান, যে দেখেন, দেখে শুনে 2, 4টা 5টা দিয়ে শুরু করেন। নতুন যারা, তারা 100 দিয়ে শুরু না করে ক্রসবিট দিয়ে শুরু করেন। 5টা অথবা 10টা ক্রসবিট ছাগল, 100 একটা পাঠা দিয়ে শুরু করেন। আপনারা আমাদের মতো ছেলের বুদ্ধি পরামর্শ গ্রহণ করবেন, স্টেপ বাই স্টেপ পরামর্শ দিই, আমরা সহযোগিতা করি, আপনারা অবশ্যই সফল হবেন। আপনারা প্রান্তিক খামারির নাম বলতেছে, হাটে বাজারে 3rd-person ছাগল কিনছে, জীবনে কোনো পাঠা রাখে না, নিজেরা প্রতিষেধক করে না। সেখানে যে জিনিস কিনছেন, কিনা পরে ফোন দিচ্ছেন, ফোন রিসিভ করছে না, আমাকে ফোন দেখছেন, আনোয়ার ভাই কি কাজ করছি ভাই আপনার খামারে যাতেছে, অনেক খামার দেখলাম, একটা গেলাম, মিষ্টি মিষ্টি কথা শুনে কিনলাম, সে তো ফোনই ধরছে না ভাই, এখন কি করি? আমি বলছি কেন, এখন কেন ফোন দিচ্ছেন, ফোনের কই প্রয়োজন? চাষেতে ছাগল খাচ্ছে না ভাই, প্রসাব করে ঘর মাখায় ফাল দিছে, খাচ্ছে না কিছু। আমি করছি লক্ষ্মী ছাগল ভাই, ভুসি খরচা লাগছে না, ওখান থেকে কিনেন। আপনারা দেখেন, একসাথে 4-500 ছাগল দেখায় এবং সঠিক প্রতিষেধক দেওয়া, সঠিক জিনিসটা সততার সাথে আমরা দিয়ে থাকি। তবু ওই যে আরেকজন কান কথা বলে, শুনে আরেকজন, হ্যাঁ, সস্তার 12 অবস্থা হবে না কোনোদিন রিজেকের ব্যবস্থা। সস্তা চিন্তা করেন না, একটু চিন্তা চেতনা উন্নত করেন, দৃষ্টিভঙ্গি উন্নত করে, দুর্নাম না করে, সরেজমিন দেখে শুনে 10টা দেখে একটা নেবেন, ইনশাল্লাহ আপনি আল্লাহ পাক রহম করতে পারে ইনশাল্লাহ। তো আনোয়ার ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ, দর্শক ধন্যবাদ, ভুল ত্রুটি ক্ষমা করে দেখবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।